লবঙ্গলতিকা। আমি বলেছিলাম, তুমি শোনোনি। অসভ্য এক ধর্মীয় কালো থাবা এদের পেছনে ছায়া দিয়েছে। তুমি সে ছায়াতলে গিয়ে দাঁড়ালে। এখন ওই ছায়া দাপিয়ে বেড়াচ্ছে সারা দেশ। লবঙ্গলতিকা, আমি বলেছিলাম, তুমি শোনোনি। ওরা জাতীয় পতাকার পট্টি কপালে বেঁধেছিল, বলেছিল বৈষম্য দূর হোক। ওরা মুখে মুক্তিযুদ্ধের গান ধরেছিল, বলেছিল ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হোক। আমি জানতাম ওরা ছলনার আশ্রয় নিয়েছে, ওরা কপট। লবঙ্গলতিকা, এই আমি তোমাকে বলেছিলাম, তুমি শোনোনি। ওরা তারুণ্যের ঝলক দেখিয়েছিল, আদতে তা ছিল মরীচিকা। সে মরীচিকায় বন্দী হল শিক্ষক, সমাজকর্মী, শ্রমজীবী মানুষ, আর বন্দী হলে তুমি। লবঙ্গলতিকা, আমি বারণ করেছিলাম, তুমি মানোনি। ইতরের বাচ্চাগুলো এখন জাতীয় পতাকা খেতে চায়, চিবোতে চায় জাতীয় সঙ্গীত। অসভ্যের বাচ্চাগুলো ধর্মের নামে বাঙালি সংস্কৃতি ধ্বংস করতে চায়, ছিঁড়ে ফেলতে চায় বাংলার মানচিত্র। এরা বাংলার গান পরিবর্তন করে শোনে পাকিস্তানি কাওয়ালি। লবঙ্গলতিকা, আমি বলেছিলাম, তুমি শোনোনি। শয়তানের দল রবীন্দ্রনাথকে ধ্বংস করতে চায়, ধ্বংস করতে চায় নজরুলকে, আর তাড়াতে চায় লালনকে। মুক্তিযুদ্ধের মহানায়কদের অপমান করার ধৃষ্টতা করায় এরা। নিজের বাপের ঠিক নেই, এসেছে জাতির পিতার নাম পরিবর্তন করতে। লবঙ্গলতিকা, আমি তোমাকে বলেছিলাম, তুমি শোনোনি। নেমুখারামের জাতি এরা। কুলাঙ্গার এক প্রজন্ম জন্ম দিয়েছে। এরা ধান্দাবাজ, এরা বাটপার, এরা বেঈমান, এরা নর্দমার কীট। এদের প্রত্যেকটা পদক্ষেপের আড়ালে রয়েছে নীল এক নকশা, আর তুমি সেই নকশার এক পুতুল মাত্র। আমি তোমাকে দিতে চেয়েছিলাম পুরো একটা উপন্যাস, আর তুমি নিজেকে বানিয়ে ফেললে রাজাকার। লবঙ্গলতিকা, আমি বারবার বলেছিলাম, তুমি শোনোনি। যে অসভ্য, অভদ্র, বেয়াদব, ইতর উচ্ছৃঙ্খল সন্ত্রাসী সংস্কৃতির সূত্রপাত এরা করে গেল, তা ভবিষ্যতে হলে আবার নিজে সুশীল সেজো না। তোমার এই বুদ্ধিজীবী সুশীল হওয়া সংমাখা সাজ আমি ঘৃণা করি। যতদিন বেঁচে থাকবে ততদিন আমার এ শব্দ তোমাকে বিদীর্ণ করবে। হে লবঙ্গলতিকা, আমি বলেছিলাম, তুমি আমার কথা শোনোনি।